বন্ধুরা, আশা করি ভালো আছেন। 5 বলতে 5। এই 5 দিয়ে আপনি কিভাবে নৌকা আঁকবেন? প্রথমে আপনাকে যা করতে হবে, এই দাগটি চলে আসবে এই দিকে, এরপর এই দাগটি এই দিকে, এই দাগটি এই দিকে। এরপর পানির ঢেউ, এরপর এখান থেকে এই জায়গায় ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। থ্যাংক ইউ সো মাচ। এই হয়ে গেল 5 দিয়ে নৌকা আঁকা।